শিকার পাওয়া যায়? শিকার আগে যায় বিলে হাঁস গাছে ঘুঘু। কেশ পেকেছে, জ্ঞান পাকেনি, মূর্খ, অতি মূর্খ, অশিক্ষিত। এরাই আমার প্রজা। কাকরা যা পালাতেও জানে না, প্রভুজি এখানে কি করে জীবন ধারণ করবেন ভাবতেও পারছি না। বাস করতে তো আসেনি। জয় হোক মহারাজের। তুমি? আজ্ঞে, আমি আপনার গোমস্তা সাতকড়ি, সাতকড়ি পোদ্দার। উঠে দাঁড়াও, ঘর কাত করে ভক্তি দেখাতে হবে না। তা কত খরচ হলো জয়ধ্বনিতে? আগে মাথা পিছু আটানা। কর্তাকে ফাঁকি দেওয়া অত সহজ নয় সাতকড়ি পোদ্দার। শিকার পাওয়া যায়? শিকার আগে যায় বিলে হাঁস গাছে ঘুঘু। কেশ পেকেছে, জ্ঞান পাকেনি, মূর্খ, অতি মূর্খ, অশিক্ষিত, অতি অভাজন। লালচান, এই পোদ্দারের পুত আমাকে না খাইয়ে মারবে হে? ওহে সাতকড়ি পোদ্দার, তোমার ওই বিলের হাঁস আর ওই গাছের ঘুঘু শিকার করার জন্য তো কর্তা এখানে আসেননি। নেই মেঘ বরণ কেশ, পদ্ম ফুলের মতো মুখ, গোলাপের মতো ঠোঁট, কাকের জল ভরা কলসি। সপ্ত গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোরম, হৃদয় বিদারক। সধবা, ভগবান নিজ হাতে বানিয়েছেন। যা এখান থেকে। বাবুজি, চেনো নাকি? আপনাকে চিনব না, আপনি হলে নেতল্লাতে জমিদার। তোমার নাম কি সুন্দরী? ওই যে বললেন সুন্দরী, ওটাই আমার নাম। সুন্দরী যে গেল সে কোন সুন্দরী? তাকে বুঝি আপনার বিশেষ প্রয়োজন?